হ্যালো বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখাবো আমাদের পাহাড়ের বসত বাড়ি। আমরা কোন জায়গায় কাজ করি। আমরা অ্যাকচুয়ালি যে জায়গায় থাকি সে জায়গায় সমতল বিলা কোনো বস্তু নাই, পাহাড় খালি। তো আমরা এই পাহাড়ের মাঝখানে থাকি। দেখেন ওই যে ওইটা আছে আমাদের জিসিবি। যে আজকে রবিবার, তাই কাম নাই, তাই ভাবলাম ছোট্ট একটা ভিডিও বানাই। এই যে আমার মাথার উপরে যে গাছটা দেখতে পাচ্ছেন গাছ, এই গাছটা কি গাছ কোন তো? কেরা কেরা জানেন? এই গাছটা পাতা দেখে কোনছেন এটা কি গাছ? অ্যাকচুয়ালি গাছটা কিন্তু একটা ফল গাছ। এটা এমন একটা ফল যার দাম নেই 800 টাকা কেজি। এই ফলটা হলো কি আপনার কাজু। আমরা যে কাজু বাদাম খাই, যে এই কাজু গাছ এইটা। তো দেখেন এই যে জেসিবির পিছনে, এটা সে আমার থাকার ঘর। এই ঘরে আমরা থাকি। তো ঘরের পিছন সাইডটা আপনাকে দেখাই, দেখেন এটা হচ্ছে আমার তেলের ড্রাম। ওই যে দেখা যায় ওইটা হচ্ছে আমার কামের মোহরি জায়গা। চলো না हाँ एक साथ जाएगा। चलो मखाल भाई को तो वीडियो बना रहे हैं हम। है इधर देखो, यांकी बाबा को बेच दो। চারো সাইডে ঘন জঙ্গল, একদম জঙ্গলে জঙ্গল। জঙ্গল হইলো মাঝখানে কিন্তু সব বাগান, তামুল বাগান, কাজু বাগান, কমলা বাগান, একটা বাগান সব দেখেন।